যানজট মুক্ত দ্রুতগতির যোগাযোগ ব্যবস্থার স্বপ্ন দেখাচ্ছে হাইপারলুপ। হাইপারলুপ হলো গ্রাউন্ড ট্রান্সপোর্টেশন ব্যবস্থার নতুন রূপ, যার সাহায্যে মাটিতে বসেই উড়োজাহাজের গতিতে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবে মানুষ। ভবিষ্যৎ যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন আনবে উচ্চগতি সম্পন্ন এই যোগাযোগ ব্যবস্থা। ইতোমধ্যে এটি নিয়ে কাজ করছে এলন মাস্কের বোয়িং কোম্পানি এবং মার্কিন ট্রান্সপোর্টেশন কোম্পানি ভার্জিন হাইপারলুপ। বায়ুবিহীন এক ধরনের টিউবের মধ্য দিয়ে প্রতি ঘন্টায় প্রায় 700 মাইল গতিতে এক স্থান থেকে অন্য স্থানে ছুটে যাবে এটি, যা জাপানের দ্রুত গতির বুলেট ট্রেন শিনকানসেনের চাইতেও প্রায় 3.5 গুণ বেশি। এমনকি Boeing-747 বিমানের চাইতেও দ্রুত গতিতে চলবে এটি। হাইপারলুপ ব্যবহারে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস থেকে সান ফ্রান্সিসকো যেতে মাত্র 45 মিনিট সময় লাগবে, তাও আবার মাত্র $100 খরচেই। এই ধরনের যোগাযোগ ব্যবস্থায় কোনো ধরনের চাকা বা ট্র্যাকের ব্যবহার করার পরিবর্তে বায়ুশূন্য টিউবের মধ্যে এক ধরনের ম্যাগনেটিক এলিভেশন লাইন ব্যবহার করা হয়। উক্ত ম্যাগনেটিক এভিয়েশন লাইনের ওপর ভেসে ভেসে হাইপারলুপ পথ গন্তব্যে এগিয়ে যায়। ম্যাগনেটিক এভিয়েশন লাইনের ওপর ভেসে ভেসে যায় বলে এতে কোনো ঘর্ষণ বল থাকে না। অন্যদিকে বাতাসের বাধাও নেই, ফলে গতিরোধী ঘর্ষণ এবং বাতাসের মতো উপাদানগুলোর উপস্থিতি না থাকায় হাইপারলুপ পথগুলো অবিশ্বাস্য গতিতে চলতে পারে। হাইপারলুপের আরও একটি বড় সুবিধা হচ্ছে এতে সম্পূর্ণ নবায়নযোগ্য শক্তি ব্যবহার করা হবে, ফলে জ্বালানি খরচের পরিমাণও অনেক কম হবে বলে ধারণা করা হচ্ছে। 2020 সালে ভার্জিন হাইপারলুপ কোম্পানি যুক্তরাষ্ট্রের নেভাদা রাজ্যের মরুভূমিতে থাকা পরীক্ষা কেন্দ্রে এর টেস্ট রান সম্পন্ন করেছে। পরীক্ষার সময় মাত্র 15 সেকেন্ডে 500 মিটার পথ কোনো রকম সমস্যা ছাড়াই অতিক্রম করে হাইপারলুপটি। এ সময় যাত্রী হিসেবে ছিলেন ভার্জিন কোম্পানির 2 কর্মী। পরবর্তীতে তাদের কাছে ভ্রমণের অভিজ্ঞতা জানতে চাওয়া হলে তারা জানান, হাইপারলুপে ভ্রমণ তাদের জন্য শারীরিক ও মানসিক দুই দিক দিয়ে ছিল চরম উত্তেজক, কিন্তু কোনো ধরনের অস্বস্তি বোধ করেননি তারা। দ্রুতগতির পাশাপাশি এটি দুর্ঘটনা রোধেও বেশ কার্যকরী হবে। এতে ব্যবহার করা হয়েছে বিশ্বের অন্যতম সেরা স্বয়ংক্রিয় কন্ট্রোল সিস্টেম। আবার টিউবের ভিতরে একমুখী যোগাযোগ ব্যবস্থার কারণে এতে যানজট সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। বাণিজ্যিকভাবে উৎপাদিত হাইপারলুপগুলোর একটি টিউব ব্যবহার করে প্রতি ঘন্টায় প্রায় 30,000 যাত্রী পরিবহন করা সম্ভব হবে। ঘনবসতিপূর্ণ দেশগুলোর যোগাযোগ ব্যবস্থা যানজটমুক্ত এবং গতিশীল করতে এটি বেশ কার্যকরী হবে। ভার্জিন হাইপারলুপ এবং বোয়িং কোম্পানি মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরের পাশাপাশি দুবাই, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে এই প্রযুক্তি চালু করতে যাচ্ছে। ধারণা করা হচ্ছে 2030 সালের মধ্যেই বাস্তবতায় পরিণত হবে হাইপারলুপ, যা যানবাহনের জগতে গত 100 বছরের মধ্যে সেরা আবিষ্কারগুলোর একটি হতে যাচ্ছে। আমাদের মতো যানজট সমস্যায় জর্জরিত দেশগুলোর জন্য যানজট সমস্যার সমাধান এবং দুর্ঘটনামুক্ত দ্রুতগতির যোগাযোগ ব্যবস্থার স্বপ্ন দেখাচ্ছে হাইপারলুপ। ইতিমধ্যে হাইপারলুপকে অনেকেই পরবর্তী যোগাযোগ ব্যবস্থার এক্স ফ্যাক্টর বলে মনে করছেন। আবারও ফিরে আসবো তথ্য প্রযুক্তি সম্পর্কিত এ ধরনের সংবাদ নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।